নারী জাতিটাকে আল্লাহ পাক এমনভাবে সৃষ্টি করেছেন যে আপনি যত কঠোর হবেন তত বেঁকে বসবেন, আপনি যত কঠোর হবেন তারা বেঁকে বসবেন। কিভাবে ডিল করতে হবে একটা সূত্র বলে, আপনি আপনার মেয়ের প্রতি যেমন, একটা মেয়ের সাথে আপনার সম্পর্ক কেমন, খুব মিষ্টি সম্পর্ক, ও হাজারটা ভুল করলে আপনি কি কোলে তুলে নেন, আদর করেন, তাই না, ভালোবাসেন। জেদ করলে আপনি ঠান্ডা মাথায় সবর করেন, বুঝান, হ্যাঁ আদর করেন। এইভাবে যদি আপনি স্ত্রীর সাথে থাকতে পারেন আপনি ফ্যামিলি লাইফে হ্যাপি।